রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশন, যেটা এই বলা হয়, সেই ট্রেডের ক্লাসটা আমরা ধরছি। এই ট্রেডের সর্বপ্রথমে ইতিপূর্বে আমরা কি পড়াইছি? টুলস পড়াইছি। সর্বপ্রথম ক্লাস পড়াইছি কি? টুলস। টুলস কি? টুলস বলতে কি বুঝো? টুলস কাকে বলে? প্রশ্ন 3টা, অ্যান্সার 1টা। টুলস কি বলছিলাম? একজন কারিগর তার কাজ সঠিকভাবে করার জন্য যে সমস্ত সরঞ্জাম বা যন্ত্রপাতি ব্যবহার করা হয় তাকে টুলস বলে। টুলস প্রধানত কয় প্রকার বলছিলাম? হ্যান্ড টুলস আর হচ্ছে মেশিন টুলস। দ্বিতীয়বার কোনো ইয়া হবে না, সময় কম, অল্প সময়ে সব ইয়া শেষ করে দেব। ঠিক আছে? তারপরে আর কি পড়াইছিলাম? ইঞ্জিন পড়াইছি। ইঞ্জিন পড়াইছি না? ইঞ্জিনের মধ্যে পার্থক্য কি? ইঞ্জিন এবং মেশিনের মধ্যে পার্থক্য কি পড়াইছি? পড়াই নাই? তারপরে পড়াইছি যে পরিমাপের জন্য যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করা হয়, সেটা কি কি যন্ত্রপাতি বলছিলাম? সেটা হচ্ছে মিটার স্কেল, ভার্নি স্কেল, স্লাইড স্কেলিপার, স্ক্রু গজ, তুলা যন্ত্র। এই যে অনেকে দেখার মুখস্থ ঠোঁটস্থ করে ফেলাইছে। তারপর আবার বলছিলাম কি, যে ভার্নিয়ার স্কেলের সাহায্যে কয়টা কাজ নেওয়া যায়? 5টা কাজ নেওয়া যায়। কি কি? একটা হচ্ছে কোনো বস্তুর ইনসাইড মাপা যায়, আউটসাইড মাপা যায়, কোনো বস্তুর গভীরতা মাপা যায় 6 ইঞ্চি স্কেলের নেয়, মানে ওর দৈর্ঘ্য 6 ইঞ্চি, কি ঠিক না? আর যে কোনো জিনিসের উচ্চতা মাপা যায়। এগুলো পড়াইছি। এখন এখানে প্রশ্ন, এই যে এই জিনিসগুলোর মধ্যেই প্রশ্নের ধরন থাকবে আলাদা। শূন্যস্থান পূরণের মধ্যে থাকতে পারে যে ভার্নিয়ার স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কয়টা কাজ নেওয়া যায়? এক কথায় 5টা লিখে দিলে হয়ে যাবে। আর যদি বলা যায় ভার্নিয়ার স্কেলের সাহায্যে কয়টি কাজ না হয় লেখো, তখন এই 5টা কাজ লিখতে হবে নাকি? তারপর আবার পড়াইছি কি? ইঞ্জিনের কুলিং পদ্ধতি পড়াইছি নাকি? হ্যাঁ, এই আমি পড়াইছি, আমার মনে নাই। ওয়াটার কুলিং আর এয়ার কুলিং, তো এটাই তো কুলিং পদ্ধতি, বাতাসের সাহায্যে আর পানির সাহায্যে। ঠিক আছে? তারপর হচ্ছে মানব দেহের, আমাদের যে মানব দেহের টেম্পারেচার কত? যদি ফারেনহাইটে থাকে তাহলে কি লিখবো? 98 ডিগ্রি ফারেনহাইট। ফারেনহাইট যদি থাকে 98 ডিগ্রি ফারেনহাইট। আর যদি ইয়া থাকে সেন্টিগ্রেড, তাহলে 18 থেকে 22, 18 থেকে 22 ডিগ্রি কি সেলসিয়াস বা সেন্টিগ্রেড, মনে থাকবে? তারপর যে রেফ্রিজারেটরের সাহায্যে রেফ্রিজারেটর যে ইয়ে আছে টুলস, ওটার আবার টুলস কি ধরনের বা কি একই কাহিনী, কি বোঝা নাই? কাহিনী একটাই। তারপর হচ্ছে কোন ধরনের রেফ্রিজারেটর, একটা পিছনে কম্প্রেসার থাকে না, সেটা কম্প্রেসার কি কোন ধরনের কম্প্রেসার? ফিল টাইপ কম্প্রেসার, মনে থাকবে? ফ্রিজ বুঝো না? ফ্রিজের পিছনে যে একটা কম্প্রেসার থাকে, সেই কম্প্রেসারে যখন শক্তি কমে যায়, ফ্রিজে তখন আর কাজ করে না, ঠান্ডাও হবে না, কুলিংও হবে না, কোনো কিছুই হবে না। ফিল টাইপ, ঠিক আছে? তারপর হচ্ছে কুলিং সিস্টেমের কাজ কি? কুলিং সিস্টেমের কাজ কি? ঠান্ডা করা। এক কথায় লিখে দিবা। বাবার নাম কি তোমার? কুলিং সিস্টেমের কাজ কি? কি ঠিক না? তারপর হচ্ছে তোমার টুলস পড়াইছি। ইঞ্জিনের প্রধান অংশ কয়টা পড়াইছিলাম? 3টা। ইঞ্জিন হেড, ইঞ্জিন ব্লক এবং স্টেনার। ইঞ্জিনের মাথা, ইঞ্জিনের মধ্য, আর হচ্ছে স্টেনার, যেখানে ওই যে মোবিলের ইয়া জমা থাকে। ইঞ্জিন হেড, ইঞ্জিন ব্লক আর কি স্টেনার, মনে থাকবে? হ্যাঁ, তোমরা আপোষে কথা বললো না, অনলাইনে যারা আছো কথা বললো না। আজকের ক্লাস কিন্তু মিস করবা, তাহলে সব মিস। আজকের ক্লাস মিস, সব মিস। আপোষে কথা বলবো না, আলাপ করবা, পরে আলাপ করো, কারণ তোমার জন্য আর একজনের ডিস্টার্ব হচ্ছে, কি ঠিক আছে? তারপর হচ্ছে যেহেতু তোমার এই যে এখানে ইঞ্জিন, তারপর মেশিন, টুলস,
প্রত্যেকটা জিনিস সম্পর্কেই ক্লাস না হয়েছে। এখন এর মধ্যে কন্ডাক্ট দুইটা সেমি কন্ডাক্টর পদার্থের নাম লিখো। তোমার ওই যে ট্রান্সমিটার পড়াইছিলাম না, ট্রান্সমিটার পড়াইছিলাম নাকি? ট্রান্সমিটার পড়াইছি, তুমি কইছিলা তুমি প্রতিদিন আসে। আচ্ছা, দুইটা ট্রান্সমিটার সেমি কন্ডাক্টর পদার্থের নাম লিখো, দুইটি সেমি কন্ডাক্টর পদার্থের নাম লিখো। যদি প্রশ্ন থাকে তাহলে কি লিখবা? সিলিকন আর জার্মেনিয়াম, সিলিকন এবং জার্মেনিয়াম। তারপর যে এয়ার কন্ডিশন বলতে কি বোঝায়? এয়ার কন্ডিশন বলতে কি বোঝায়? এয়ার কন্ডিশন বলতে কি বোঝায়? যে কোনো একটা রুমকে ঠান্ডা করা। এক কথায় লিখে দিবা, নিজের ভাষায় লিখবা, তাহলে সহজ হবে কি? ঠিক আছে? তার মানে কি, একটা রুমের ভিতরে গরম বাতাস সে বাইর করে ফেলায় আর ঠান্ডা বাতাস প্রবেশ করায় নাকি? তারপর হচ্ছে তোমার আরো কিছু প্রশ্ন আছে। যেরকম ভ্যাকুয়াম বলতে, যেহেতু তোমাদের এটা ফ্রিজের সাথে জড়িত বেশি, ফ্রিজ মানে কি? ফ্রিজ একটা ইঞ্জিন, ইঞ্জিন না? ওই রকম ইঞ্জিন সম্পর্কে আমরা পড়াইছি। যেহেতু শর্ট টাইম, এটা আরও ক্লাস নিলে এই ক্লাসগুলো আমি কভার করতে পারতাম নাকি? আরও ক্লাস নিলে। এখন ওই যে তোমরা বেশি তাড়াহুড়া করছো যে স্যার পরীক্ষা কবে নেবেন, স্যার সার্টিফিকেট কবে দিবেন, বুঝো নাই? ও ক্লাস কবে শেষ হবে, ক্লাস আরও কতদিন চলবে, এই নেব। কিন্তু তোমরা খালি চাচ্ছ যে তাড়াতাড়ি পরীক্ষা নিয়ে আগে সার্টিফিকেট একটা দেন। তারপরেও যতটুক তোমাদের শিখাইছি আল্লাহর রহমতে যথেষ্ট জ্ঞান অর্জন হয়েছে নাকি? তারপরে কিছু ধারণা আমি দিচ্ছি যে এই ধরনের প্রশ্নগুলা হতে পারে। ঠিক আছে? হিমায়ক কাকে বলে? হিমায়ক, হিমায়ক হচ্ছে হিমারণ, হিমারণ প্রক্রিয়ায় ব্যবহৃত কার্যনির্বাহক বস্তুকে হিমায়ক বা কি রিফ্রিজারেশন বলে, যেটা হচ্ছে ফ্রিজের, যেটা ফ্রিজের অরিজিনাল নাম কি? রিফ্রিজারেশন। আমরা ফ্রিজ ফ্রিজ বলি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে হুমায়ুন। তারপর যে কুলিং টাওয়ারের কুলিং পদ্ধতির বা কাজ কি? কুলিং পদ্ধতি হচ্ছে পানির তাপমাত্রা কমানোই কুলিং পদ্ধতি নাকি? কুলিং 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 মানে কি? ঠান্ডা করা। তারপর হচ্ছে কি, ফ্রিজে কোন ধরনের রিলে ব্যবহৃত হয়? রিলে, রিলে, রিলে মানে কি? কয়েল। রিলে মানে কি? কয়েল। তো ফ্রিজে একটা কারেন্টের কয়েল থাকে না? ওই কয়েল যদি কাটি যায়, কারণ ফ্রিজ চলে, ওই কয়েলের মধ্যে আবার চিকন একটা তার লাগানো থাকে। টিভি তো থাকে, এটা বিভিন্ন যে সমস্ত আছে কয়েল থাকবেই কি? ঠিক আছে? এক কথায় উত্তর দিয়ে দিবা। ফ্রিজে রেফ্রিজারেটরের যে কয়েলটা ব্যবহৃত হয়, ফ্রিজের যে কয়েল ব্যবহৃত হয়, কয়েল না তো এটা প্রশ্ন থাকতে পারে যে রিলে কোন ধরনের রিলে ব্যবহৃত হয়। এক কথায় লিখিত কয়েল ব্যবহৃত হয়, ইলেকট্রিক কয়েল, ইলেকট্রিক কয়েল। ক্লিয়ার? এই কথাটা লিখে দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। ক্লিয়ার? তারপর হচ্ছে তোমার গ্যাস, 14 নম্বর কু। আসসালামু আলাইকুম স্যার। সালাম। গ্যাস চার্জ করতে ড্যাশ গেজ ব্যবহৃত হয়। গ্যাস চার্জ করতে কি ব্যবহৃত হয়? গ্যাস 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 চার্জ করতে হলে কি ব্যবহার করতে হয়? ফ্রিজের পিছনে যে কম্প্রেসার থাকে, কম্প্রেসারের মধ্যে একটা গ্যাস থাকে,
গ্যাস থাকে না, সেই গ্যাস চার্জ করে কিসের মাধ্যমে? ফ্রিজের মাধ্যমে। ঠিক আছে, ওটা হচ্ছে রিফ্রিজারেশন লিখলেই হবে এক কথায়, রিফ্রিজারেশন। ঠিক আছে। এক টন এসি কত কারেন্ট টানে? এক টন এসি কত কারেন্ট টানে? এক টন এসি 3.5 KW, 3.5 কিলোওয়াট, মানে KW লিখলে হবে। আর KW তে কিলোওয়াট, এটা মনে রাখবো, KW তে কিলোওয়াট। ঠিক আছে। কনডেন্সার প্রধানত কয় প্রকার? এটা পড়াইছি আমি। কনডেন্সার প্রধানত 4 প্রকার, আগে পড়াইছি। কি পড়াইছি নাকি? কনডেন্সার কনডেন্সার প্রধানত কত প্রকার? 4 প্রকার। তারপর হচ্ছে থার্মোফিউজ ব্যবহৃত হয়। কোন ফ্রিজে ব্যবহৃত হয়? থার্মোফিউজ। আবাসিক বাড়ির যে ফ্রিজ থাকে সেই ফ্রিজে আবাসিক লিখতে হবে, আবাসিক। ঠিক আছে। তারপরে রেজিস্ট্যান্সের একক হলো কত? ওহমস। গুড। রেজিস্ট্যান্সের একক কত? কি? ওহমস। তারপর যে সিআরসি এর পূর্ণ রূপ, সিআরসি এটাও থাকতে পারে, আবার তোমার ইউএনও থাকতে পারে, যে কোনো একটা ইংলিশে দিয়ে দিব। তাহলে এটা পড়ানো হয়েছে, তো সেটার মধ্যে খালি লিখে দিবা পূর্ণ, যেরকম ইউএনও উপজেলা নির্বাহী অফিসার, এরকম লিখে দিবা। আর যদি সিআরসি থাকে তাহলে লিখতে হবে ক্লোরো, সিতে ক্লোরো, আর কার্বন, কার্বন, এটা থাকতে পারে, নাও থাকতে পারে, অথবা যে কোনো একটা আমি দিতে পারি। আর্দ্রতা মাপক যন্ত্রের নাম কি? আর্দ্রতা মাপক যন্ত্র মানে কত ডিগ্রি টেম্পারেচার নাকি? আর্দ্রতা মানে তো টেম্পারেচার, তাপমাত্রা। হিউমিডিফায়ার। তাপ এক প্রকার কি? গুড। তাপ এক প্রকার শক্তি। সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট, ভোল্টেজ, এগুলো পড়াইছি নাকি? ওই সার্কিট পড়াইছি না? সিরিজ, প্যারালাল সিরিজ। সার্কিট কয় প্রকার? 3 প্রকার পড়াইছি। সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট, আর সিরিজ ও প্যারালাল, এটা পড়ানো হয়েছে। সিরিজ সার্কিটে কারেন্ট কি হয়? সমান হয়। সিরিজ সার্কিটে কারেন্ট সমান হয়। লো ভোল্টেজে কি ক্ষতি করে? লো ভোল্টেজ যদি হয় তাহলে কি ক্ষতি করে? সার্কিটে ক্ষতি করে। কি ঠিক আছে? পানি বাষ্প হয় কত ডিগ্রি টেম্পারেচারে? আগে তো আমি বলছি যে কিছু সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন দিব। বরফ হয় কত ডিগ্রি টেম্পারেচারে? 0 ডিগ্রি টেম্পারেচার। 0 ডিগ্রি টেম্পারেচার বরফ হয়, মাইনাস না, 0 ডিগ্রি টেম্পারেচারে বরফ হয়। আর পানি টেম্পারেচার, যে পানি আমরা বয়লিং করি, 100 ডিগ্রি টেম্পারেচার যখন হবে তখন পানি বাষ্প, হ্যাঁ, কি হবে? উড়ে যাবে নাকি? হ্যাঁ। তারপর হচ্ছে তোমার 1 টন এসিতে 10 গ্রাম কি? জলীয় বাষ্প শোষণের জন্য কি ব্যবহার করা হয়? স্টেনার ব্যবহার করা হয়। সত্য না মিথ্যা? জলীয় বাষ্প শোষণের জন্য স্টেনার ব্যবহার করা হয়। সত্য না মিথ্যা? ওই স্টেনার ব্যবহার করে মোবাইল শোষণের জন্য। স্টেনার কোথায় থাকে? ইঞ্জিনের নিচে, যেখানে
মোবাইল থাকে, জমা হয়, সাইকি ওখানে যা জমা হয়, ওটা সত্য না মিথ্যা? মিথ্যা। শিখা কত প্রকার? 3 প্রকার, সত্য না মিথ্যা? শিখা শিখা 3 প্রকার, সত্য না মিথ্যা? সত্য। ভোল্ট কি বিদ্যুতের একক? ওই ভোল্ট কি বিদ্যুতের একক? ভোল্ট বিদ্যুতের একক কি? ওহমস। তো সত্য না মিথ্যা? মিথ্যা হবে। তারপর হচ্ছে তোমার কম্প্রেসারের কাজ কুলিং করা। কম্প্রেসারের কাজ কি? ইঞ্জিনে ইয়ার এসির যে পিছনে তো কম্প্রেসার থাকে, কম্প্রেসারের সাহায্যে কি করে? কুলিং করে। কম্প্রেসার কাজ না করলে এসির দাম নেই। আবার যখনই কাজ না করে তখন যে যে মেকানিক্যাল যারা থাকে ওরা বলে যে ভাই কম্প্রেসার চেঞ্জ করতে হবে, কম্প্রেসার কাজ করছে না, অথবা কম্প্রেসারে গ্যাস ঢোকাতে হবে। গ্যাস ঢোকা যদি কাজ না হয় তখন বলে যে এটা চেঞ্জ করতে হবে। টাইমার এক ধরনের যান্ত্রিক ডিভাইস। টাইমার এক ধরনের যান্ত্রিক ডিভাইস। সত্য না মিথ্যা? সত্য। টাইমার মানে কি? সময়। কোন ইঞ্জিনে ওটা ব্যবহার করা হয়? মিথ্যা। মিথ্যা। স্লাইড ক্যালিপাস হলো একটা কি টুলস? স্লাইড ক্যালিপাস মেজারিং টুলস। যদি লেগে দেয় যে স্লাইড ক্যালিপাস কি কাটিং টুলস, তো সত্য না মিথ্যা? তারপর হচ্ছে ওহমস হলো ভোল্টেজের একক। সত্য না মিথ্যা? মিথ্যা। এসিতে সিএনজি গ্যাস ব্যবহৃত হয়। এসিতে সিএনজি গ্যাস ব্যবহার করে? এসি যে মেশিন থাকে ওখানে কি সিএনজি গ্যাস ব্যবহার করে? মিথ্যা। তাপ এক প্রকার শক্তি। ডবল এস। ও করা না বুঝলেন। তারপর যদি টিক চিহ্ন, আইস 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 মানে কি? বরফ। রিফ্রিজারেশন পদ্ধতিতে প্রধান উপকরণ হলো পানি, বরফ, কম্প্রেসার, ঘ F12। কোনটা? F12 উপরে টিক মার্ক দিলে হয়ে যাবে। তারপর যে আইসিতে আর এসিতে ওয়েল্ডিং কাজ করার জন্য কোন ধরনের ওয়েল্ডিং করা হয়? গ্যাস ওয়েল্ডিং, সোল্ডারিং ওয়েল্ডিং, না আর্ক ওয়েল্ডিং, না সবগুলাই? হ্যাঁ, ওয়েল্ডিং এ কি ব্যবহার করা হয়? গ্যাস ওয়েল্ডিংও ব্যবহার করা হয়, আর্ক ওয়েল্ডিংও করা যায়, সোল্ডারিংও করা যায়, সবগুলাই। কি সবগুলা না? আর যদি খালি একটা ভুল মারো ভুল, কি বুঝে নাই? এগুলো তো আগে পড়াইছি যে ওয়েল্ডিং কয় ধরনের, কি ধরনের, কি সমস্যা, এগুলো সব পড়ানি হয়েছে। কারেন্টের এককের নাম কি পড়াইছি। তারপর হচ্ছে সব বলে দিলে তো হলো না। তো পদার্থের অবস্থা কতটি? 2টি, 1টি, 3টি, 4টি? কোনটা? 47 করে 46 47 দেখেন। তাপমাত্রার একক কি?
হ্যাঁ, তাপমাত্রা রাখো ফারেনহাইট, কেলভিন, সেলসিয়াস, সব কয়টি? তিনটাই হবে, ওখানে লিখতে হবে সব কয়টি। কি বোঝা নাই? কারণ ওটার ইয়া অনুসারে ওটা ভাগ আছে, ঠিক আছে? একটা হচ্ছে সেলসিয়াস আর একটা হচ্ছে ফারেনহাইট, একটা মাপ তো একই। তারপর হচ্ছে রাইট উইথ ইংলিশ 5 সেন্টেন্স অফ আওয়ার কান্ট্রি, মানে বাংলাদেশ সম্বন্ধে, তোমার দেশ সম্বন্ধে 5টা কি লিখতে হবে? বাক্য লেখো। 5টা বাক্য লেখো, সেটা কিসে লিখবা? ইংলিশে লিখবা। মাই কান্ট্রি ইজ বাংলাদেশ, বাংলাদেশ ইজ দা, কি তোমার নিজের ভাষায়, এটা তোমার নিজের ভাষায়, এটাই তো জ্ঞান কতটুকু ওটা বের করতে হবে। কি বোঝা নাই? 5টা বাক্য বাংলাদেশ সম্পর্কে তুমি লিখবা। তারপর ডু ইউ নো, কি ডু ইউ নো সুইম, তুমি কি সাঁতার জানো? ডু ইউ নো, কি ইংলিশে উত্তর দিতে হবে। মনে করো এরকম কিছু প্রশ্ন থাকবে। হোয়ার আর ইউ ফ্রম, হ্যাঁ লিখে দিলা। হোয়াট ডু ইউ ওয়ান্ট, তুমি কি চাও? হোয়াট ডু ইউ ওয়ান্ট, হোয়াট ডু ইউ ডু স্যার আফটার পরীক্ষা দ্য কবে থেকে? ট্রেনিং, কি বোঝা নাই? এখানে যে কোনো একটা ইয়া লিখবা। আর ইউ গোয়িং টু দ্য স্কুল নাও, তুমি কি এখন স্কুলে যাইতেছো? ইংলিশে থাকলো, ইংলিশে উত্তর দিবা। কি বুঝাইতে পারছি? তারপর হচ্ছে ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, ইংলিশে লিখবা। বাংলাদেশ ইজ মাই মাদার কান্ট্রি, আমার বাংলাদেশ আমার মাতৃভূমি। কি বোঝা নাই? তারপর হচ্ছে এখন 10টা বাজে, সূর্য পূর্ব দিকে উঠে, দি সান রাইজেস ইন দ্য ইস্ট, আই হ্যাভ পাস দ্য এসএসসি এক্সামিনেশন ইন 2023 লিখে দিবা। তার মানে কি, আমি 2023 সালে পাস করছি। বাংলা থাকবে, ইংলিশে লিখবা। কি বোঝা নাই? সব পড়াইছি, পড়ানির বাইরে একটাও থাকবে না। তারপরে কিছু থাকবে গ্যাপস, গ্যাপস পূরণ করা। যেমন লেখা থাকবে আই অ্যাম ড্যাশ ইউনিভার্সিটি স্টুডেন্ট। কি বোঝা নাই? তো ওই যে আই অ্যাম এর পরে এ হবে, এন হবে না দি হবে? আর্টিকেল দিয়ে পুরা করা। তারপরে এরকম কিছু ইয়া থাকবে, বোঝা নাই? ডু ইউ হোম স্টার্টে, এখানে গো না ওয়েন্ট না গান? কি বোঝা নাই? সবই যদি বলি দিতে, তোমরা পড়বা কি? সব বল দিলে হবে না। অতএব কিছু নিজের জ্ঞান থেকেও কিছু করতে হবে। ক্লিয়ার?